হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সবার দোয়ায় সবাই এখন সম্পূর্ণ সুস্থ। তো আজকে বোনের বাসায় যাচ্ছি। বাসার ভেতরে ঢুকতে দেখতে পেলাম খেজুর ভর্তি খেজুর গাছ। কত ছোট গাছে কি পরিমাণ খেজুর ধরলো দেখেন আপনারা। আর কাঁচা খেজুর খেতে কিন্তু খুব ভালো লাগে আমার। কাঁচা অবস্থায় খেজুর একটু কষ টাইপের থাকে আর একটু মিষ্টি টাইপেরও। তো এই কষ মিষ্টিটাই আমার একটু ভালো লাগে খেতে, কাঁচা খেজুর। তো যাবার সময় আমি নিয়ে নিব, এখন দু একটা ছিঁড়ে নিচ্ছি। আর এটা কত ছোট গাছ দেখেন, একদম মাটির সাথে লাগানো। এই তো এই ছোট গাছও কিন্তু অনেক অনেক খেজুর ধরল। কি সুন্দর লাগতেছে দেখতে। আমি বসে বসে কয়েকটা ছিঁড়ে নিলাম। দেখতে খুব সুন্দর খেজুরগুলা। তো কাঁচা খেজুর কার কার ভালো লাগে খেতে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কিন্তু খুব ভালো লাগে কাঁচা খেজুর খেতে। কত সুন্দর সুন্দর খেজুর, এক একটা গাছে আসলে এক এক ধরনের খেজুর। এটা হচ্ছে একদম গোল গোল, আর প্রথমেরটা ছিল একটু চিকন করে লম্বা। তো এক একটা এক এক জাতের খেজুর, খেতেও কিন্তু সেরকম এক একটা এক এক ধরনের টেস্ট। এই আরব দেশে আসলে এই টাইমে খেজুর গাছে গাছে কিন্তু খেজুর থাকে। এই গাছটাতে এত খেজুর ধরলো। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম লাগলো। আমার তো বেশ ভালো লাগলো। আমার হাজব্যান্ডও কয়েকটা ছিঁড়ে নিচ্ছে খাবার জন্য। এই তো আমি 5টা ছিঁড়ে নিলাম। এই গাছটা পড়ে গেল দেখি। আর এদিকেও আছে আমাদের লেফট সাইডে খেজুর, অনেক খেজুর ধরেছে এটাতেও। এই খেজুরগুলা কিন্তু খুব মিষ্টি ছিল। অনেক অনেক খেজুর গাছ। আর এদিকে আমার বোনের শখের বাগান এখন একদম নষ্ট হয়ে গেছে গরমের কারণে। আর ওরা কেটেও দিছে, যেহেতু নতুন করে আবার রোপণ করবে। আর এগুলা কি গাছ উঠলো জানি, বরবটি গাছ। এই তো দেখেন কত সুন্দর বাগান ছিল। আমরা এই বাগান থেকে অনেক অনেক সবজি খেতে পারলাম, একদম ফ্রেশ ফ্রেশ বোনের বাগান থেকে। আর এই তো দেখেন গাছে এখনো ঝিঙ্গা শুকিয়ে একদম কাট হয়ে গেছে। আর এখন কিন্তু প্রচুর গরম ইউএইতে। যখনই শীত আসবে তখনই আবার রোপণ করবে সব ধরনের সবজি। অনেক অনেক সবজি খেতে পারলাম ওর বাগান থেকে। এই তো এদিকে বেগুন গাছে শুকিয়ে গেছে। ওরা খেতে খেতে বিরক্তি হয়ে গেছে, তাই আর নেয় নাই বেগুনগুলা। আমরা বাসার দিকে চলে আসতেছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যারা নতুন ভিজিট করতেছেন আমার চ্যানেলে, প্রতিদিনের মতোই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেব আপনারা নোটিফিকেশন পেয়ে ইচ্ছা করলে সাথে সাথে দেখতে পারেন, না হলে পরেও দেখতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আবারও বলতেছি আপনারা অনেকে কিন্তু ভিডিও দেখেন, লাইক দিতে কেন জানি ভুলে যান। তো লাইকটি দিয়ে দেখা শুরু করবেন। বাসায় চলে আসলাম, অনেকগুলা কাঁচা খেজুরও নিয়ে আসলাম। এই ধরনের খেজুর আসলে খেতে খুব ভালো লাগে, তাই নিয়ে আসা। তো ভিডিওটি আজকে পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ দিয়ে এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।